আজকে তোমাদের দেখাচ্ছি আমি চিকেন চাপটা কিভাবে রান্না করেছি। এটা আমার শ্বশুরবাড়ির থেকে শেখা, তার জন্য আমি এর নাম দিলাম শ্বশুরবাড়ির চিকেন চাপ। তার মধ্যে আমি একটু ভ্যারাইটি এনেছি। এর মধ্যে যেরকম আমি গোলাপ জল আর আতরটা আমি এর মধ্যে ইউজ করিনি, মানে স্মেলটা সবাই নিতে পারে না, আমার ছেলে একদমই পারে না, ভাইও পারে না। আমাদের লাগছে সাদা তেল, কাজু আমি ভিজিয়ে রেখেছি, আর হচ্ছে চালমগজ, এখানে আছে শুকনো লঙ্কার গুঁড়ো, আর কালারের জন্য আমি নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এখানে আছে এলাচ, লবঙ্গ, বড় এলাচ, ছোট এলাচ, তেজপাতা, পোস্ত আমি ভিজিয়ে রেখেছি, আছে ঘি, চিকেন, এখানে 1 কেজি চিকেন আছে, বড় বড় করে নিয়ে আছে যেহেতু চাপ হবে, দই, বেসন, এখানে আছে পেঁয়াজ, আদা, রসুন, এটাকে আমি পেস্ট করে নেব। তাহলে শুরু করা যাক। আমি এখন খুব সামান্য পরিমাণে আমি ঘি দেব, দিয়ে অল্প একটু ঘি দিলাম, খুব অল্প। আমি এই উপকরণগুলো রোস্ট করে নেব। এর মধ্যে আছে কাজু, মগজদানা, আর আছে গোটা গরম মশলা, তার মধ্যে বড় এলাচ। এটাকে আমি এখন রোস্ট করে নেব, সামান্য একটু ভেজে নিয়ে আমি এটাকে পেস্ট করে নেব। এটা আমি পাটার মধ্যে বেটে নেব, কারণ একদম অল্প উপকরণ আছে, যার জন্য এটা আমার মিক্সিতে খুব ভালোভাবে পেস্ট হবে না। এর মধ্যে আমি পোস্তটা আমি একটু ফ্রাই করে নেব। আঁচটাকে আমি এবার নিভিয়ে দিলাম, নামিয়ে নিচ্ছি। টক দই, এখানে টক দই আমি নিয়েছি 200 গ্রাম, আর ছাতু নিয়েছি খুবই কম, ওই 50 গ্রামের মতন, 50 গ্রামও বলবো না, তার থেকে কম, ওই 3-4 চামচের মতন আমি নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন হলুদ, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, আর দেবো এখানে খুব কম পরিমাণে সাদা তেল। এবার আমি চিকেনগুলোকে একটা একটা করে এভাবে ভালো করে এর মধ্যে ফেটিয়ে নেব। এভাবে আমি সবগুলোকে এখন করে নিচ্ছি। বেসন আর দই দিয়ে, টক দই দিয়ে আমি এগুলোকে এখন ম্যারিনেট করে রেখে দেব। কাজু, মগজদানা, আর এর মধ্যে যেটুকু মশলা আছে, মশলা বলতে এলাচ, বড় এলাচ, ছোট এলাচ, লবঙ্গ, দারচিনি, এগুলো আমি রোস্ট করে নিয়েছি, সেটা এখন আমি পাটার মধ্যে বেটে নেব। প্রায় আমি 45 মিনিটের মতন ম্যারিনেট করে রেখেছি। এবার আমি কড়াতে সাদা তেল দেব। কড়াটা গরম হয়ে গেছে, এখন একটা একটা করে আমি এখন চিকেনগুলোকে এর মধ্যে ভেজে নেব।
আমি অল্প অল্প করে দিলাম, আমি 4 পিস দিলাম। এটা ভেজে নিয়ে তারপরে বাদবাকিগুলো আমি ভেজে নেব। করা হয়ে গেছে। এবার কড়াটা আমি বসিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিলাম, নাহলে লেগে যাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো তেল। তেল দেওয়া হয়ে গেল, এবার দিয়ে দিচ্ছি ঘি। এটা অ্যাকচুয়ালি ঘি দিয়ে বেশি ভালো লাগে। আজকাল লোকের তো সবার শরীর টরীর খারাপ থাকে, যার জন্য আমি সাদা তেল আর খুব কম পরিমাণে আমি ঘি নিয়েছি। মানে ছোট্ট একটা বাটি, 1 বাটি আমি ঘি নিয়েছি। এবার দিলাম তেজপাতা। এবার দিলাম গোটা এলাচ, লবঙ্গ, দারচিনি। পেঁয়াজগুলো আমি পেস্ট করে রেখেছি, দিয়ে দিলাম। শুকনো লঙ্কার গুঁড়ো আছে, আর কালারের জন্য আমি এর মধ্যে 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, আর শুকনো লঙ্কার গুঁড়ো। এক চামচ হলুদটা একটু কম দিলাম। আমি চিকেনটা আমি ভেজে যখন নিয়েছিলাম, ফ্রাই করে নিয়েছি, তখন আমি ওর মধ্যে হলুদ দিয়েছি, যার জন্য একটু কম পরিমাণে দিলাম। এবার দিলাম লবণ, সামান্য পরিমাণে দিয়ে দিলাম চিনি। এটা এখন আমি কষিয়ে নেব। বন্ধুরা, তোমরা একটু খেয়াল করবে, এটা যতক্ষণ তেল না ছাড়বে ততক্ষণ কষাতে হবে। অনেকটা কষে এসেছে। এবার আমি কাজু আর মগজদানা আর সর্ষে না, এর মধ্যে পোস্ত পেস্ট করে রেখেছি, রোস্ট করে এখানে দিয়ে দিলাম। কাজু বাটাগুলো আমি দিয়ে দিচ্ছি। এটা কষে তেল বের হয়ে যাবে, তারপর আমি চিকেনগুলো দিয়ে দিব। বের হওয়া শুরু হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এক এক করে চিকেনগুলো দেওয়া স্টার্ট করে দেবো। বন্ধুরা, গ্রেভির সাথে আমি খুব ভালো করে এই চিকেনগুলোকে মিক্সড করে দেব। আমি এখানে গরম জলটা করে রেখেছি, খুব কম পরিমাণে আমি জল দেবো, যেহেতু মশলাগুলো সম্পূর্ণ খুব ভালো করে কষানো হয়ে গেছে। আর চিকেনগুলো যখন আমি ভেজেছি অনেকটাই নরম হয়ে গেছে। এই চাপটা আমার শ্বশুরবাড়িতে, মানে আজ থেকে বহুত বছর আগেকার কথা, গ্রাম্য পদ্ধতিতে ঠিক এভাবেই বানাতো। তখন খড়ির উনুনে বানাতো, আর ভীষণ টেস্ট ছিল এটার মধ্যে। সেটাই আমি আজকে বানালাম, একদম শ্বশুরবাড়ির চিকেন চাপ। তেল বের হয়ে গেছে, এবার আমি এর মধ্যে খুব সামান্য পরিমাণে গরম জলটা দিয়ে দিব। খুব আলতো হাতে এটাকে নাড়তে হবে, যাতে চিকেনগুলো টুকরো না হয়ে যায়। পুরো চিকেনগুলো সিদ্ধ হওয়ার জন্য আমি বেশ পরিমাণে জল দিয়ে দিলাম। জলটা কিছুক্ষণের মধ্যেই টেনে যাবে, তারপরে আমার কমপ্লিট হয়ে যাবে শ্বশুরবাড়ির চিকেন চাপ। আঁচটাকে এখন বাড়িয়ে দিলাম। এখন ঝাটাপাট এটাকে শুকিয়ে নিয়ে, তেলটাকে ছাড়িয়ে নিয়ে আমি নামিয়ে ফেলবো। পালা কমপ্লিট হয়ে গেল শ্বশুরবাড়ির চিকেন চাপ। এবার নামিয়ে তোমাদের
দেখাচ্ছি। চিকেন চাপ বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা লাইক করে জানিও, কমেন্ট অবশ্য করো, সাবস্ক্রাইব করলে সুন্দর সুন্দর রান্না দেখতে পারবে, আর বন্ধুদের মধ্যে পারলে শেয়ার করে দিও। আমি এরকম নতুন নতুন রান্না নিয়ে তোমাদের সামনে চলে আসবো। আজকের মতন আমি এখানেই রাখছি, আবার দেখা হবে তোমাদের সাথে।